ভারী বর্ষণ শুরু হয়ে গেছে। থেমে থেমে আকাশ কাঁপানো বজ্রপাতের শব্দে আলোড়িত হয়ে উঠছে চারিপাশ। পর মুহূর্তেই আবার ডুব দিচ্ছে অতল অন্ধকারে। গাড়ির ভেতরের পরিবেশ অতীব ঠান্ডা। ফুল স্পিডে এসি ছাড়া কাচ বন্ধ গুমোট বাহনটাকে হিমাগারের থেকে কম মনে হচ্ছে না। পাতলা সুতির শাড়ি ভেদ করে শীতল বাতাস শরীর ছুঁয়ে যেতে গায়ের লোম ভয়ঙ্করভাবে কাটা দিয়ে উঠছে রাত্রে। ফর্সা চোখ মুখ এতক্ষণ ভয়ে চুপসে গেছিল, আর এখন ঠান্ডায় শুকিয়ে কাঠ। তাপমাত্রাটা শরীর একদম মানিয়ে নিতে পারছে না। নির্ভয় কোল থেকে মাথা উঠিয়ে সোজা হয়ে বসল। রাত্রি তৎক্ষণাৎ সিট থেকে পা নামালো। আঁচল কুচি সমস্ত বিগড়ে গেছে, এলোমেলো হয়ে কাপড় ঘুচে আছে। মাথার চুল অবিন্যস্ত স্মৃতিতে কাঁধের এদিক ওদিকে ঝুলে পড়েছে। রাত্রি ঠোঁট দিয়ে অপছন্দসূচক শব্দ করল। শাড়িতে পিন আটকায়নি একটাও। সুতির শাড়ি বলে সমস্যাও হয়নি, কিন্তু একটু আগের টানা হেঁচড়ায় সব ভেস্তে গেছে। দু হাতে চুল মুঠ করে খোপা করার জন্য হাত উঠালো সে। আঁচল সরে অনাবৃত হয়ে গেল মেদহীন ফর্সা উদর। নির্ভয় তখন খুঁটিয়ে খুঁটিয়ে মেয়েটার রূপ মুখস্থ করে নিচ্ছিল। হঠাৎ করে কিছু নিষিদ্ধ অংশ চোখের সামনে উন্মুক্ত হয়ে উঠতেই ঘাবড়ে গেল সে। রাত্রি মনোযোগ দিয়ে চুল পেঁচাতে ব্যস্ত। বেখেয়ালি প্রেমিকার চরম খেয়ালহীনতায় প্রেমিকের নাজেহাল চোখ দুটো স্থির চেয়ে রইল এক সমুদ্র নিমগ্নতায় ডুবে। রাত্রি খোপা শেষে হাত নামালো। নির্ভয় ক্ষণিকেই চোখ সরালো। চটপট জানালার কাচ নামিয়ে দিল। ঘাড় গলা এসির মধ্যেই ঘেমে উঠেছে। উত্তপ্ত অপরূপা পাশে আছে যে। জানালা দিয়ে খরসান তালমাতাল হাওয়া এসে সময়টা থমকিয়ে দিল যেন। রাত্রি আবার শিরশির করে উঠল। দাঁতে দাঁত লেগে ঘর্ষণের শব্দ সৃষ্টি হলো। নির্ভয় তখন শক্ত চোখে বৃষ্টি দেখছে। ওদিকে তাকানো বারণ। তাকিয়ে ফেললে অপরাধ। বারণ শুনতে অপ্রসন্ন নির্লজ্জ মন। অপরাধে ঝোঁক বেশি তার। রাত্রি ঢিলে আঁচল টেনে এক পলক নির্ভয়ের দিকে চাইল। লোকটার কি শীত করে না? এই ঠান্ডা গায়ে জানালায় চেপে শার্ট ভেজাচ্ছে। কে জানে, এখন যদি ভিজতে বলে তবে তো অসম্ভব। এই আধ খোলা কাপড় নিয়ে বৃষ্টিতে ভেজা অকল্পনীয় ব্যাপার স্যাপার। স্যাঁতসেঁতে একরোখা কণ্ঠে সে আগে ভাগেই বলল, আমি কিন্তু ভিজতে পারবো না, আপনি অযথা আবদার করবেন না। নির্ভয় ঘাড় ফিরালো। একচোট আপাদ মস্তক চোখ বুলিয়ে বিড়বিড় করল, তুমি ভিজলে আজ নির্ঘাত অঘটন ঘটে যাবে রাত। রাত্রি বুঝতে না পেরে বলল, জি। নির্ভয় দুর্বোধ্য হাসল। জানলার বাইরে দৃষ্টি স্থাপন করল। কেন ভিজতে পারবে না? শাড়ি পরেছি যে, ভিজলে খুব বাজে দেখাবে। নির্ভয় এবার সরাসরি চোখে চোখ রাখল। রাত্রির আকস্মিক অপ্রস্তুত ভাবটাকে আরও একটু বাড়িয়ে দিতে এক ব্রু উঁচিয়ে ব্যঙ্গাত্মক কণ্ঠে বলল, তোমাকে ভেজা শরীরে আগে দেখিনি আমি। নির্ভয়ের ঠোঁটের বাঁকালু হাসি, ধার ধার পুরুষালী চাহনি, লাজহীন সুপ্ত প্রশংসার দংশনে গোছানো কথা মুখেই আটকে গেল রাত্রির। অস্বস্তিকর হয়ে উঠল হাত পা। লজ্জায় কানের লতি পর্যন্ত লাল। নির্ভয় হো হো করে হেসে উঠল, ভয় নেই, ভিজতে বলবো না। তুমি শাড়িটা গোছাও, তারপর গাড়ি স্টার্ট দিচ্ছি। রাত্রি একটা একটা করে কুচি সোজা করল। নিচু গলায় বলল, আপনি হঠাৎ আপনি থেকে তুমিতে চলে গেলেন যে? মানুষটা আপন হয়ে উঠল যে। বলে একটু চুপ থেকে আবার বলল, আবার আপনিতে চলে যাব? না না, সেটা বলিনি। রাত্রির ধুমায়িত লাজুক স্বর। নির্ভয় উত্তর দিল না। রাত্রি শাড়ি গুছিয়ে নিতেই বৃষ্টি মাথায়
বেরিয়ে পড়ল সে। আধ ভেজা গায়ে সামনের সিট থেকে ছাতা নিয়ে গাড়ি ঘুরে এই পাশে এসে দাঁড়ালো। দরজা খুলে ছাতা ধরে বলল, আসো, সামনে গিয়ে বসো। রাত্রি বেরোলো। কি তেজি বর্ষণ, সামনে দেখা যাচ্ছে না। রাস্তায় জল জমে বিচ্ছিরি অবস্থা, পা গোড়ালির উপর অব্দি ডুবে যাচ্ছে। নির্ভয় ব্যস্ত ভঙ্গিতে এক হাতে রাত্রির মাথার উপর ছাতা ধরে অপর হাতে কুচি উপরের দিকে টেনে ধরল। তাড়াহুড়ো গলায় বলল, আস্তে, পিছলা খাবা কিন্তু, আমাকে ধরো। রাত্রি বাধ্য মতন আলতো করে নির্ভয়ের কোমরের শার্ট শক্ত করে মুচড়ে ধরল। ছপ ছপ আওয়াজ তুলে 2 কদম এগিয়ে ফ্রন্ট সিটে ঢুকে বসল। নির্ভয় দরজা লক করে দিয়ে ড্রাইভিং সিটে বসল। পিঠের শার্ট পুরো ভিজে গেছে, মাথাটা একটু ছাতার ভিতর ছিল, তবু চুলের ডগা থেকে জল ঝরছে। ভেজা হাতে চুল ঝাড়ার চেষ্টা করল সে। রাত্রি আচমকায় ঝুঁকে গেল। শুকনো আঁচল দিয়ে চুল মুছিয়ে দিতে দিতে বলল, আমি পেছনে বসলেই তো হতো, শুধু শুধু ভিজলেন। রাত্রির কাছ থেকে হঠাৎই এই অপ্রত্যাশিত ভালোবাসা পেয়ে খুশিতে ঝলমল করে উঠল নির্ভয়ের চোখ জোড়া। তবে তা প্রকাশ পেল না। মনের গহীন কোণে চাপা পড়ে রইল খুব যতনে।